যারা ভ্রমণ করি আমরা, ঝরনা ভালো লাগে না বা ঝরনা দেখতে ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। আর তাই আমরা যাচ্ছি হচ্ছে আজকে সহস্রধারা ২ ঝরনাতে। সহস্রধারা ২ ঝরনাটা মানে যাওয়াটা সবচেয়ে সহজ এবং কোনো ট্রেকিং নাই, কোনো কিছু নাই। তো সেই ক্ষেত্রে আপনি এখানে ইচ্ছা করলে আপনি আপনার পরিবার নিয়েও যেতে পারেন। যদি আপনার ছোটো বাচ্চা থাকে সেই ক্ষেত্রেও আপনি যেতে পারেন, এবং যারা ট্রেকিং করতে পারে না, ট্রেকিং করতে ভয় পায়, আপনি তাদেরকেও নিয়ে যেতে পারেন সহস্রধারা ২-তে। তাহলে চলুন আজকে সহস্রধারা ২-তে আমরা কীভাবে যাই পুরো ডিটেলসটা আপনাদেরকে বলছি। কোনটা? এটা সহস্রধারা ২ কি এদিক দিয়ে যায়? সামনেটা দিয়ে বাজার দিয়ে বামে যেতে হবে। আমরা প্রথমে বুড়ো রাস্তাতে চলে যাই, তারপর যে বাড়িটা ছিল দোকানে বসে উনি বলতেছে আপনি একটু সামনে গেলে ছোটো দরগার হাট, সহস্রধারা ঝর্ণাতে হচ্ছে ছোটো দরগার হাতের বাম দিক দিয়ে যেতে হয় আর কি। ওইখানে গেলে আপনি একটা সাইনবোর্ড দেখবেন, একটা ব্যানার বা একটা সাইনবোর্ড জাতীয় কিছু আছে যে এদিক দিয়ে সহস্রধারা ২ ঝর্ণাতে যেতে হয়। সেক্ষেত্রে ওইখান থেকে ৫ থেকে মেবি ৫ কিলোর মতো, ৫ থেকে ৭ কিলো এই কিছুটা রাস্তা আসতে পিচ ডালাই, তারপর হচ্ছে ইট বিছানো আছে কি। রাস্তা খারাপ না, রাস্তা ভালো। তো সেক্ষেত্রে ওইখানে সিএনজি পাবেন আপনি যাওয়ার জন্য আর কি। আমার সহস্রধারা ২ কোন দিক দিয়ে যায়? দিক দিয়ে সোজা আবার ডানে যেতে হবে। আপনি যে কোনো পর্যটন স্থানে যান না কেন আমাদের দেশের, সেক্ষেত্রে আপনি স্থানীয় যারা থাকে, লোকাল যারা থাকে এখানকার, ওই যারা অটো চালাচ্ছে, যারা সিএনজি ড্রাইভার আছে বা স্থানীয় দোকানদার বা স্থানীয় লোকজন, আপনি কাউকে জিজ্ঞাসা করলেই ওনারা লোকেশনটা খুবই ইজি বলে দিবে। আর আসলে আমার কাছে এই জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগে এবং খুব ভালো লাগে, কারণ আমি একজন কি বলবো না, নামটা আমার সঠিক খেয়াল নাই। আমি একটা ভিডিও দেখি, উনি হচ্ছে মূলত একজন ইন্ডিয়ান একজন ট্রাভেলার। উনি মোটামুটি ৪৫+ ওনার এজ। উনি একটা কথা বলছিল যে আপনি যখন একটা মানুষকে বলে বলে একটা ঠিকানাতে যাবেন, যে একটা লোকেশনে আপনি যাচ্ছেন, যে আমি এই জায়গায় কীভাবে যাবো, আপনি যখন ৫ জনকে জিজ্ঞাসা করবেন, ৫ জন মানুষ কিন্তু আপনাকে ৫টা রাস্তা বলবে। এবং এই যে একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা কিন্তু খুবই উপভোগ করার মতো একটা বিষয়, যেটা আপনি গুগল ম্যাপে কখনো পাবেন না। তো সেই ক্ষেত্রে আমি সবসময় যাওয়ার ক্ষেত্রে ম্যাপটা ইউজ করি, কিন্তু ম্যাপটা ইউজ করার পরও আমি বিশেষ করে যারা স্থানীয় লোকজন থাকে আমি ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করে করে যাই, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর সহস্রধারা ২ আপনি এখন কীভাবে আসবেন আপনি খুব ইজিলিভাবে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে ছোটো দরগার হাট নামে একটা জায়গা আছে, সেই জায়গাতে আপনি নামবেন। নামলে হাতের বামে এরকম অটো থাকবে, সিএনজি থাকবে, অনেক লোকাল যানবাহন পাবেন। সেক্ষেত্রে আপনি মেবি পার পারসন ৩০ টাকা করে রাখে সহস্রধারা ২ ঝর্ণা পর্যন্ত। আর রাস্তাটাও ভালো লাগছে আমার কাছে। এতটুক পর্যন্ত ছিল পিচ ঢালাই পথ, রেল ক্রসিং পর্যন্ত পিচ দিয়ে, তারপর এরকম ইট বিছানো ছিল আর কি। তো সেই ক্ষেত্রে সোজা রাস্তায় কোনো ডানে বামে নেই। যাওয়ার পথে মাঝখানে এই ২ জন ফরেনার সাথে দেখা হলো। আসলে ওনাদেরকে জাস্ট জিজ্ঞাসা করলাম যে কোন জায়গা থেকে আসছে, আমরা বলছি ইউএসএ থেকে। আর আমি মনে করি আমাদের দেশে যারা এরকম ফরেনার আসে তাদের সাথে অবশ্যই আপনি ভালো ব্যবহারটা করা এবং ভালো বিহেভিয়ারটা দেওয়া উচিত, কারণ ওনারা আসছে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার জন্য। তো সেই ক্ষেত্রে ওনাদের সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে চলে আসছি সহস্রধারা ২ টিকিট কাউন্টারে। এখানে আপনি সিএনজি অথবা প্রাইভেট কার যে গাড়ি আপনি নিয়ে আসেন না কেন, আপনি এখানে পার্কিং করতে পারবেন। আর এখানে কোনো পার্কিং চার্জ রাখে না ওনারা। বাইক আনলে তো কথাই নেই, বাইক এদিকে রাখতে পারবেন, সমস্যা নেই। আর এখানে টিকিটের যে ব্যাপারটা আমি বলে দিচ্ছি, টিকিটটা হচ্ছে এখানে পার পারসন ৮০ টাকা করে। আপনাকে একটা বোট আছে, আমরা দেখাবো আপনাকে। ওই বুটে উঠবেন, ওই ঝর্ণার সামনে নামাবে, তারপর আবার এই বুট থেকেই আপনাকে এই পায়ে নিয়ে আসবে। তো সেই ক্ষেত্রে সব মিলে ৮০ টাকা। আর পার্কিংয়ের জন্য কোনো চার্জ ওনারা রাখে না। আমি বলছিলাম যে ভাই পার্কিং চার্জ আছে কিনা, ওনারা বলছেন না ভাই পার্কিং চার্জ নেই, আপনি বাইকে এভাবে রেখে যান, কোনো সমস্যা নেই, আমরা এখানে আসি। এটা হচ্ছে সহস্রধারা ২ এর সবচেয়ে ভাইরাল একটা সিঁড়ি, অনেক ভিডিওতে দেখছি। এটা আসলে খুবই ভালো লাগে
এই সিঁড়িটা আপনি আসলে হয়তো উপভোগ করতে পারবেন। আপনারা দেখছেন ঝর্ণা দেখছেন? ঝর্ণা তো কেমন ভাই এমনি পানি আছে এখন? জোস জোস সেরা সেরা। ওকে ভাই, থ্যাংক ইউ ভাই। ভাই ক্যামেরাটা আরেকটু ধরেন এদিকে, আমার একটা গার্লফ্রেন্ড লাগবে। কেউ যদি ফোন করতে ইচ্ছুক হন আমারে নক দিবেন। কোন আওয়ামী লীগের নেতা আছে দেখেন দিবে কিনা ট্রান্সফার করে। এই মুরব্বির একটা ফোন দেওয়ার দরকার ছিল। উপর থেকে যে অটো টটো শার্ক আছে। আপনার একটা গার্লফ্রেন্ড লাগবে না? হ্যাঁ ভাই, সিঙ্গেল একটা গার্লফ্রেন্ড ভাই। পেজের নাম তাবেলা খান বেরিয়েছিল না সকালের দিকে, বুধবারে। আমরা এই বুটটা করে যাব, এটা দিয়ে আমাদের ওই পারে নামিয়ে দিবে। একটু রাস্তা, সর্বোচ্চ 2 থেকে 2.5 মিনিটের মতো লাগে আর কি। আর এটা হচ্ছে একটা প্রজেক্ট নাকি বলে ওনারা এখানে, এই একটা প্রজেক্ট আছে এখানে, মানে কি যে বলে বর্ষার সময় পানি জমে রাখে এটা, তারপর মেবি যখন পানি না থাকে তখন এখান থেকে সেচের মাধ্যমে বিভিন্ন জমিতে পানি দেওয়া হয়। যাই হোক, এটা খুবই সুন্দর একটা জায়গা। আর এই বুটটাতে আসলে ওঠার পরে একটা বাজে একটা অভিজ্ঞতা হয়েছে। অভিজ্ঞতাটা হচ্ছে আমরা যে বাঙালি অভদ্র জাতি, আমরা যে একেবারে নিকৃষ্ট একটা জাতি পৃথিবীর মধ্যে, সেটার প্রমাণ তো আমরা সব জায়গাতেই দিতে হয়, না দিলে আসলে হয় না। কারণ বুট থেকে নামার জন্য আমরা নামতে পারি নাই, আমরা যারা উঠছি নামতে পারিনি আমরা, কিন্তু ওঠার জন্য মানুষে পাগল হয়ে গেছে। মানে এই একটা হুরস্থুল একটা অবস্থা গেছে, যেটা খুবই, মানে কি বলবো, আমার কাছে খুবই খারাপ লাগছে। আপনি একটা জায়গায় আপনি যাচ্ছেন, অবশ্যই আপনি নামতে পারবেন, তাই না? নামার পর নামতে না পারবেন, এই হচ্ছে আমাদের অবস্থা আর কি বাঙালি। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। পানি একটু কম আছে অবশ্য, আর যেহেতু বৃষ্টি হয় নাই, গত 1-2 সপ্তাহ ধরে কোনো বৃষ্টি দেখা নাই, সেক্ষেত্রে পানি কম আর কি। আসতে পারেন আপনি, খারাপ না, ঝর্ণা সবসময় ভালো লাগে দেখার মতো। আর আমাদের বুট থেকে নামানোর পর আমরা মাত্র 1 মিনিটের মতো হাঁটলাম, তারপরে ঝর্ণা দেখা পেলাম আর কি। আর যখন নাকি বৃষ্টি বেশি হয়, পানি বেশি থাকে, সেই ক্ষেত্রে এখানেও নাকি পানি থাকে, যেখানে আমরা এখন দাঁড়ানো আছি এই জায়গাটা তো পানি থাকে আর কি। উনি যেটা বললো আমাদের, মানে মা যেটা ছিল ওই ভাই বলছে। আলহামদুলিল্লাহ, আমাদের সহস্রধারা 2 ঝর্ণাটা দেখার খুবই ইচ্ছা ছিল, শেষ। আসলে পানি একটু কম, এটাতে পানি নাকি বেশি থাকে অন্য সময়, কিন্তু আজকে আমরা পানি কম পাইলাম। তারপর আলহামদুলিল্লাহ আসছি ভালোভাবে, এখন ভালোভাবে চলে যাবো আর কি। সহস্রধারা 2 আসার লোকেশনটা খুবই ইজি। আপনি ছোটো ধারাগড় হাট আসলে এখানে কাউকে বললেই হবে, অথবা ছোটো ধারাগড় এই হাতের বামেই দেখবেন, মানে ঢাকা থেকে আসতে হাতের বামে, চিটং থেকে আসতে আপনি ইউটার্ন নিয়ে আসতে হবে। আসলেই একটা সাইনবোর্ড লাগানো আছে, ব্যানার লাগানো আছে যে সহস্রধারা 2 ঝর্ণা। এদিকে 5 কিলোমিটার মতো রাস্তা আছে, 4-5 কিলোর মতো। আপনি ওইখান থেকে অটো আছে, সিএনজি আছে, বাইক থাকলে তো কথাই নেই, চলে আসতে পারবেন আর কি। আমরা নৌকার জন্য ওয়েট করতেছি, যে বোট আছে একটা, এটা দিয়ে পারাপার করে এই জায়গা থেকে ওই জায়গা। এটার টিকিট হচ্ছে 80 টাকা, আর প্রবেশ মূল্য 20 টাকা, আর এই বোটের ভাড়া আপ অ্যান্ড ডাউন হচ্ছে 60 টাকা, টোটাল 80 টাকা। এদিক দিয়ে হচ্ছে ঝর্ণার রাস্তাটা, খুব ইজি। এখানে ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, ওরকম কোনো ট্রেকিং নাই, কোনো ঝামেলা নাই, খুব ইজি। আমাদের বুট চলে আসছে এবং বুট ছেড়ে দিচ্ছে, আমরা এখন ওই পার চলে যাবো ইনশাল্লাহ। ওই পার গিয়ে হচ্ছে চট্টগ্রামের মধ্যে সোনা দেবো। যেহেতু চট্টগ্রাম থেকে মানে পর্যটন যে স্থানগুলো আছে সবগুলো মোটামুটি কাছে, ঝর্ণা বলেন, পাহাড় বলেন, সমুদ্র বলেন, সবগুলোই কাছে আলহামদুলিল্লাহ, এই জন্য ঘুরতে পারতেছি।
অন্য জায়গায় হইলে তো একটু ঘোরাফেরা কষ্ট হইতো বা একটু কস্ট হইতো আর কি বেশি। চট্টগ্রাম থেকে যেহেতু খুবই কাছে সেক্ষেত্রে মোটামুটি কম টাকার মধ্যে একটু ঘুরে আসা যায়। যেহেতু বাইক আছে সেক্ষেত্রে যেদিকে ইচ্ছা সেদিকে মুভ করা যায়। আমরা এখন চলে যাব ওই উপরে আছি যে বেড়িবাঁধ বলে আর কি, আমরা বেড়িবাঁধের এখানে এসে নিচে যে জায়গাটা দেখতেছেন এখানে পার্কিংয়ের যে স্পটটা আছে এবং টিকিট কাউন্টারটা আছে, খুব সুন্দর একটা ভিউ এখানে। আসলে আপনার সময়টা অনায়াসে খুবই সুন্দরভাবে চলে যাবে। বিকালবেলা আসলে আর একটু ভালো, আমরা অবশ্য বিকালেই যাই, সেক্ষেত্রে খুবই ভালো লাগে, ভালো একটা পরিবেশ। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, আর লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি আপনার একটু ভালো লেগে থাকে দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।